আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হারুন রশিদ খান, প্রোপাইটার হারুন মটরস, সুজুকি শোরুম, রাধানগর পেট্রোল পাম্পের সামনে, রাধানগর, পাবনা। বেসিক্যালি আমরা শুধুমাত্র সুজুকি মোটরসাইকেল বিক্রি করি, যা র্যাঙ্কন মোটরবাইক লিমিটেড ইম্পোর্ট করে। তো র্যাঙ্কন মোটরবাইকের ইম্পোর্টকৃত সমস্ত মডেলের গাড়ি আমার এখানে আসলে পাবেন। এখানে আমরা 3S ডিলার হিসেবে আমরা সার্ভিস করছি। তো সারা বাংলাদেশে আপনার সুজুকি মোটরসাইকেলের যতগুলো শোরুম আছে তার মধ্যে আপনারা গর্ব করতে পারেন যে পাবনায় বেস্ট শোরুমের মধ্যে যদি 10টা শোরুম থাকে বেস্ট শোরুম, তার মধ্যে পাবনা একটা আছে। এখানে আমরা মোটরসাইকেল বিক্রির পর ভালো সার্ভিস দিচ্ছি হলো আপনার অফুরন্ত পার্সেন্ট নিশ্চয়তা। ও হ্যাঁ, যেটা বলা উচিত সেটা হলো যে আপনি মোটরসাইকেল কেনার পরে ভাবছেন যে আমি হয়তো ব্যাংক আওয়ারের পরে মোটরসাইকেল কিনবো, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে পারবো কিনা। সেক্ষেত্রে কিন্তু পরিপূর্ণভাবে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি বিকেল 4টার পরে বা 1টার পরে বা সন্ধ্যায় 7টায় বা 8টায় কিনেন, দ্যাট ইজ ব্যাংক আওয়ারের পরে, যে কোনো সময় অনলাইনে আমরা পেমেন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দিতে পারবো। এটা একটা ভালো অপরচুনিটি আপনাদের জন্য আছে। আরটা হলো আমাদের এখানে কিন্তু দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনি গাড়ি কেনার পরে খুব ভালো সার্ভিস দেওয়া হয়, ওয়াশের ব্যবস্থাও আছে এবং কমপ্লিটলি মানে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড সার্ভিস সেন্টার আমাদের এখানে কিন্তু মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সার্ভিস সেন্টার, যে সার্ভিস সেন্টারের মাধ্যমে আপনি কিন্তু আপনার সার্ভিসটা বুঝে পাচ্ছেন। আমাদের 6টা ফ্রি সার্ভিস আছে, যে 6টা ফ্রি সার্ভিসের মাধ্যমে কমপ্লিটলি আপনি ইঞ্জিনের পরিপূর্ণ ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, আর আপনারা যদি এরকম হয় যে মনে করতে পারেন যে আপনার লোকেশনটা তো বললামই, লোকেশনের পাশাপাশি আপনারা যদি মনে করেন যে আপনার ধরেন স্পেয়ার পার্টসের পাচ্ছেন না, অন্য জায়গা অন্য কোনো ডিলারশিপ সব থেকে গাড়ি কিনছেন বা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকে গাড়ি কিনছেন, আমি সার্ভিস করতে পারবো কিনা। হ্যাঁ বন্ধু, বলে রাখি, আপনি যেখান থেকে গাড়ি কেনেন না কেন, সেটা সুজুকি র্যাঙ্কন মোটরবাইকের গাড়ি হলে আমি সার্ভিস দিতে বাধ্য বা অন্যরাও সার্ভিস দিতে বাধ্য। তো সুতরাং ডোন্ট ওয়ারি, আপনি যেখান থেকে গাড়ি কেনেন আমার এখানে আসেন, পরিপূর্ণ সার্ভিস আমরা দিব আপনাকে এবং পরিপূর্ণ স্পেয়ার সাপ্লাই নিশ্চয়তা দিচ্ছি। হ্যাঁ, বলাই ভালো, আমাদের শোরুম আমরা স্টার্ট করি শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের খোলা থাকে। শনি থেকে বৃহস্পতি, শুধুমাত্র শুক্রবার বন্ধ। আর এটা খোলা হয় হলে আমরা খুলি হলো সকাল 9টায় এবং বন্ধ করি রাত্রে 8টায়। তো অবশ্যই মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতি সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবারও বন্ধ। এই 6 দিন আমাদের কাছে আপনারা পরিপূর্ণভাবে সার্ভিস পাবেন এবং আমাদের সব ধরনের সার্ভিস পাবেন। তো অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন। আমার শোরুম দেখার আমন্ত্রণ রইল। আবারও বলি, পাবনায় আপনাদের গর্বের শোরুম হারুন মোটরস, যা এক্সক্লুসিভ শোরুম, র্যাঙ্কনের একটা এক্সক্লুসিভ শোরুম। আপনারা আসলে খুশি হবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আসার উষ্ণ আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।